আমার এবারের কবিতার নাম অনুভবের কাঠগড়ায় দাঁড়িয়ে। সুন্দরের রাজ্য থেকে ভেসে আসা প্রকৃতির অশান্ত ঝলক, আকাশে বাতাসে সুন্দরী চঞ্চলা উছলে পড়া রূপ আসামের পাহাড়কে দিয়েছে রাঙিয়ে। দিকে দিকে পাহাড়ের অনন্ত বিকাশ, সাদা বরফের সমারোহ নয়, ছোট ছোট লাল নীল সবুজ ফুলের বর্ণালী সজ্জা আমার ত্রিপুরা মনকে পলে পলে দূরে আরও দূরে নিয়ে যায়। প্রতি নিঃশ্বাসে টেনে নেয়া ত্রিপুরার গন্ধ, আসামের আথালি পাথালি পাহাড় স্তূপের বন বনানীর ফাঁকে ফাঁকে মিশে গেছে আপন প্রিয়ার মতো। পাথরের গা বেয়ে বেয়ে ভেসে আসা ঝর্ণার সুললিত সুর, সঙ্গীত সুন্দরীর সুমধুর কণ্ঠ স্মরণের পথে বারবার উকি দিয়ে যায়। কি দিয়ে জানাবো তাকে প্রতি অনুভবে ভরা আমার প্রাণের ব্যাকুল আনন্দে হারা খুশি। তবু মনে হয় যেন প্রতি শ্যামলী সবুজকে বুকে টেনে নিয়ে প্রতি আসামি মানুষের প্রাণে গিয়ে গিয়ে একান্ত আপনার হৃদয়ের মতো ভালোবেসে যায়। ভাষা নেই, তবু অনুভবের বোবা ভাষার রেশ টানতে টানতে আমার ঢেকে থাকা মন আজ সূর্যের মতো মিশে গেছে আসামের প্রতি অনুপরমাণুর বুকে বুকে। দৈনিক রুটিনের হিসাব দিতে দিতে যখন সন্ধ্যার গুধূলি বেলায় বিন্ধ্যগিরির মতো মাথা উঁচু করা পাহাড় পর্বতের দিকে তাকিয়ে দেখি, তখন পাহাড়ের চূড়ায় চুমু দেওয়া মেঘমল্লা আকুল আলিঙ্গনে আমার কর্মকুসুম অবসাদে ঝরে পড়ে। মনে হয় যেন গধূলি রানীর পাহাড়ি ঢেউগুলো আস্তে আস্তে সুদূরের মহানার পথগামী। হে আসাম প্রকৃতি সুন্দরী, অঙ্গনার সাজ নিয়েছ তোমার অঙ্গে অঙ্গে। গঙ্গা তোমার চরণ পরশা, মেঘমালা তব প্রেয়সী। গাছ লতা পাতা আত্মা তোমার, পশু পাখি জীব রূপসী। দেখেছি তোমায় নানা রূপে আজ নানাভাবে বহুবার, জনমে জনমে জন্ম লভিব এরূপ দেখিতে আবার। নমস্কার।